হ্যালো বন্ধুরা, তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। স্পেশাল ভিডিও আজকে, স্পেশাল ভিডিও। আজকে আমাদের চ্যালেঞ্জ মেনু কি দেখতেই পাচ্ছেন, একদম বাসন্তী পোলাও, তার সাথে রয়েছে দুটো করে এগ কারি আর একটু এখানে স্যালাড রয়েছে আর দুটো লাড্ডু, বহুজি লাড্ডু, স্পেশাল লাড্ডু। তো এই লাড্ডুগুলো আমরা খুব ফেভারিট, ওর খুব ফেভারিট, তাই জন্য আমরা নিয়ে নিয়েছি। আর মেনু যে আগে শেষ করবে, আজকে কি আছে গিফট না প্রাইজ, তো আজকে যে জিতবে সে একটা প্রাইজ পাবে। প্রাইজ বের করো প্রভুজির লাড্ডু, বললাম না যেটা ওরও ফেভারিট আমারও ফেভারিট। এখানে অ্যাকচুয়ালি 6 পিস আছে, 2 পিস এটা আমাদের অন্য প্যাকেটের ছিল আর কি, তো সেই দুটো আমরা এখানে মেনুতে রেখেছি। আর এখানে কিন্তু ফুল প্যাকেট লাড্ডু রয়েছে, যে জিতবে সে পেয়ে যাবে। আবার দুজনেরই কিন্তু এটা ফেভারিট, তো দেখা যাক কে পাবে। সে একাই খাবে, কাউকে দেব না। আমি নেব, আমি একটাও দেব না। নিজে যখন পাই আমাকে দেয় না, এটা সামনে রেখে দিই। আগে জিতে দেখো, তারপর আমি জিতবো। তাহলে এবার দেখা যাক যে কে জিতে। হাড্ডাহাড্ডি লড়াই। সব বেশি বকবক না করে স্টার্ট করি চ্যালেঞ্জটা। 3, 2, 1 স্টার্ট। দারুণ এই দেখো ঝরঝরে পড়ছে। ডিম কারিটা দারুণ হয়েছে। ডিম কারিটা হচ্ছে না খেয়েই বলে দিলে ভালো হয়েছে। আর এই তো ঝরে ঝরে পড়ছে আমাদের বাসন্তী পোলাও, ঝরে ঝরে পড়ছে। ঝুরঝুরে বাসন্তী পোলাও, বাসন্তী পোলাও আর আন্ডা কারি, একবারে জবরদস্ত মেনু। সঙ্গে কাজু কিশমিশ, ভরপুর গ্রেভি, সঙ্গে আলু, সঙ্গে ডিম, একটা বিগ বাইট, সঙ্গে সালাদ। ঝরে ঝরে পড়ছে আন্ডা কারির রস। আলুগুলো পুরো মোমের মতো গলে গেছে। মুখে দিলেই গলে যাচ্ছে।
সব কিছু দেওয়ার পরে আলু মালু চটকে মাখিয়ে নিই। আজকে খুব হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। খুবই টেস্টি খাবার আজকে। আজকেও তুমি দিতে চলে। আজকে আমার একটা বাইট বাকি আছে, একটা শেষ বাইট। লাড্ডু যা, আজকে আমি হেরে গেলাম। লাড্ডু এই লাড্ডুগুলো খুবই টেস্টি। প্রভুজির লাড্ডুগুলো খুবই টেস্ট হয়। এগুলো ঘিয়ে ভাজা লাড্ডু, হেভি টেস্ট। খতম। দাও দাও লিড দাও। আমার হাত যাচ্ছে না টিপ টানতে। আমি নিয়ে নিই। না, আমার হাত চলে যাবে। ওর দিকে যাচ্ছি না, তোমার দিকে যাচ্ছি না, এদিকে চলে আসছে। এই চলে এসছে এক বাক্স লাড্ডু। আমি খাবো, একটাও দেবো না। আমার ফেভারিট একটা খেলা।